নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে ফিরে এলাম আমি জয়ন্তী আরেকটি কবিতা নিয়ে। আজ আপনাদের শোনাতে চলেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমসাময়িক কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা তপসী মাছ। লিখেছেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। পোষিত কনক কান্তি কমনীয় কায়, গাল ভরা গোপ দাড়ি তপস্বীর প্রায়। মানুষের দৃশ্য নও, বাস করো নীরে, মোহন মনির প্রভা ননির শরীরে। পাখি নও কিন্তু ধরো মনোহর পাখা, সুমধুর মিষ্ট রস সর্ব অঙ্গে মাখা। একবার রসনার যে পেয়েছে তার, আর কিছু মুখে নাহি ভালো লাগে তার। দৃশ্যমাত্র সর্বগাত্র প্রফুল্লিত হয়, সৌরভে আমোদ করে ত্রিভুবনময়। প্রাণে নাহি দেরি সয় কাঁটা আঁশ বাঁচা, ইচ্ছা করে একেবারে গালে দি কাঁচা। অপরূপ হ্যারে রূপ পুত্র শোক হয়ে, মুখে দেওয়া দূরে থাক গন্ধে পেট ভরে। কুড়ি দরে কিনে লই দেখে তাজা তাজা, টপাটপ খেয়ে ফেলি ছাঁকা তেলে ভাজা। না করে উদরে যেই তোমায় গ্রহণ, বৃথায় জীবন তার, বৃথায় জীবন। নগরের লোক সব এই কয় মাস, তোমার কৃপায় করে মহা সুখে বাস। গুণেতে সবাই কেনা কেনা করে সব, কেন কেন কেনা কেনা কি না করে রব। জলে স্থলে অন্তরিক্ষে হেন আর নেই, যে দিলে তপস্যা নাম সাধু সাধু সেই। সব গুণে বদ্ধ তব আছে সর্বজনে, নোনা জলে বাস করো এই দুঃখ মনে। অমৃত থাকিতে কেন রুচি হয় বিষে, নুন পোড়া পোড়া জল ভালো লাগে কিসে। উলু বেড়ে আলো করে করিছ বিহার, নগরের উত্তরেতে গতি নাই আর। বেনো গাঙে জোর ভাটা তাতেই সন্তোষ, সমুদ্রের জল খেয়ে বৃদ্ধি করো কোষ। জলধি করেছে তব বহু উপকার, নুন খেয়ে গুণ গেয়ে কাছে থাকো তার। ক্ষীরোদ মথন কালে অপূর্ব ঘটন, দেবাসুরে ঘোর দ্বন্দ্ব সুধার কারণ। সাগর সলিলে হয় বিবাদ বিস্তার, গড়াগড়ি ছড়াছড়ি সুধীর সুধার। সে সময় তুমি নীল অতি কুতূহলে, খেয়েছিলে সেই জল তপস্যার ফলে। অমৃত ভক্ষণে তাই এরূপ প্রকার, সুমধুর আস্বাদন হয়েছে তোমার। এমন অমৃত ফল ফলিয়াছে জলে, সাহেবেরা সুখে তাই ম্যাঙ্গো ফিশ বলে। ব্যয় হেতু কোনো মতে না হয় কাতর, খানায় আনায় কত করি সমাদর। ডিশ ভরে ফিশ লয় নিস বাবা যত, পিস করে মুখে দিয়ে কিস খায় কত। তাদের পবিত্র পেটে তুমি করো বাস, এই কয় মাস আর নাহি খায় মাস। তোমায় অধরে ধরি বাড়ে কত সুখ, মাঝে মাঝে শরীর গেলাসে দেয় মুখ। ব্যাচেলার যারা তারা প্রসাদের তরে, রান্নাঘরে ধন্না দিয়ে আয়োজন করে। হেসে হেসে ঘেঁষে ঘেঁষে কাছে গিয়া বসে, পেটে হারামের ছুরি মুখ ভরা রসে। টেক ফিশ বলে ডিশ কাছে দেন ঠেলে, সশরীরে স্বর্গভোগ এঁটো খেতে পেলে। বাঙালির মতো তারা রন্ধন না জানে, আজ সিদ্ধ করি শুধু টেবিলেতে আনে। মশলার গন্ধ গায়ে কিছু মাত্র নাই, অঙ্গে করে আলিঙ্গন কমলিনী রায়। হ্যাদেরে নিদয় বিধি ধিক ধিক তোরে, কি হেতু বেলা খিদু করেছিস মোরে। গোড়া হলে হোড়া মেরে চড়ে মনোরথে, টেবিলে যেতেম খেতে টেবিলের সাথে। প্রেমানন্দে পিস করি সুখে খায় মিস,
বলি হারি যাই তোরে, ওরে ম্যাঙ্গো ফিশ। কিন্তু এক মম মনেই বড় শোক, না জানে তোমার গুণ উত্তরের লোক। তোমার চরণে করি এই নিবেদন, করো সবে সমভাবে দয়া বিতরণ। গোত করে সঁত ঠেলে ভাটি গাং ছেড়ে, উজানের পথে চলো দাঁড়ি গোপ নেড়ে। শাঁখ ঘণ্টা বাজাইবে যত মেয়ে ছেলে, ভিটে বেচে পূজা দিব মিটে জলে এলে। যথা ইচ্ছা তথা থাক মনোহর মিন, পেট ভরে খেতে যেন পাই একদিন। তোমার তুলনা নহে কোটি কল্পতরু, লঘু হয়ে হও তুমি সকলের গুরু। সব ঠাঁই আদর অমান্য নাই কভু, শুদ্ধ সত্য ঠিক যেন খরদার প্রভু। নিরাকার নিত্যানন্দ মীন অবতার, নিত্য খেলে নিত্যানন্দ লাভ হয় তার। খেতে যদি নাহি পাই মুখে লই নাম, প্রণাম তোমার পদে সহস্র প্রণাম। কত জলে থাকো তুমি নাহি তার লেখা, তোমায় আমায় হয় সহজে কি দেখা। কত রূপ ভাবসূত্র মানবের মনে, পেয়েছি তোমায় আমি জেলের কল্যাণে। গাভীন হইলে তুমি রস তার কত, রাড়া হলে রাড়া সুখ নাহি হয় তত। তোমার ডিমের স্বাদ সুধার সমান, গন্ডা গন্ডা এন্ডা খেয়ে ঠান্ডা করি প্রাণ। প্রসব করিবে যত তবু রবে তাজা, আমাদের আশীর্বাদে হবে না কো বাঁজা। জন্ম এও হও তুমি রসবতী সতী, পোয়াতির গর্ভে থেকে হও গর্ভবতী। কোনো মতে নাহি মেটে বাসনার ক্ষোভ, যত পাই তত খাই তবু বাড়ে লোভ। ভেজে খাই ঝোলে দি কিংবা দি ঝালে, উদর পবিত্র হয় দেবা মাত্র গালে। আচার ছাড়িয়া যদি আচার মিশাই, সে আচারে কোনো রূপে অনাচার নাই। কুলাচার কেবা ছাড়ে হলে কুলাচার, আচারে আচারে বাড়ে সকল আচার। যাতে পাই তাতে খাই কুড়ি বাজি ভোর, হায় রে তপস্যা তোর, তপস্যার কি জোর, তপস্যার কি জোর। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে নেবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। সবাই সপরিবারে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।